প্রায় ১ মাস পর কমতে শুরু করেছে রাজধানীর আশপাশের বন্যার পানি। ধলেশ্বরী ও শীতলক্ষ্যার পানি ইতিমধ্যে নেমেছে বিপদসীমার নিচে। বন্যার পানি নামার সঙ্গে সঙ্গে প্রকট হচ্ছে ক্ষয়ক্ষতির চিত্র। এদিকে এখনো তলিয়ে আছে সাভারের ভাকুরতা এবং কেরানীগঞ্জের উত্তর বাহের চরের অন্তত ৩,০০০ ঘরবাড়ি। বানভাসীদের অনেকেই চলে গেছেন নিরাপদ আশ্রয়ে। কেরানীগঞ্জের তারানগর ইউনিয়নের উত্তর বাহের চর প্রায় ১ মাস ধরে পানিতে তলিয়ে আছে মণি বেগমের একতলা বাড়ি। তাই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে অবস্থান নিয়েছেন ছাদে। ঘুম খাওয়া সবই সেখানে। বৃষ্টি থেকে বাঁচতে টানিয়েছেন ত্রিপল। কোনো মতে সিলিন্ডার গ্যাস দিয়ে চলছে রান্না। টিউবওয়েল ডুবে থাকায় আছে বিশুদ্ধ পানির সংকট। তবে আশার কথা হচ্ছে কমতে শুরু করছে পানি। ছাদের উপর কেন ঘুমাই, যে নিচে পানি ভরা, একতলা পুরো ডুবানো পানির তলে, এর জন্য আমরা ছাদে বসবাস করি। মণি বেগমের প্রতিবেশীদের অবস্থা আরও করুন। সব তলিয়ে আছে পানিতে, কেউ কেউ বাড়ি ছেড়ে উঠেছেন ভাড়া বাড়িতে। বানের পানিতে মরে গেছে সবজি ও ফলদ গাছ। মাছ ধরে পানি বাড়ির ভিতরে আমরা কেউ বসবাস করতে পারি না। তারপর পোক মাকড় সাপ এগুলি ভয়তে আমরা এখান থেকে চলে গেছি। আমরা পানির নিচে আছি, আমরা খুব কষ্টের মাঝে, আমাদের খাবার পানির খুব অভাব, আমরা কোথাও যেতে পারি না, দোকানপাটে যেতে পারি না, আমরা খুব কষ্টের মাঝে আছি ছেলে মেয়ে নিয়ে। আমরা চাই যে এখানে একটা রাস্তাঘাট হোক। হাঁস আসছিল, মুরগি আসছিল, সব পানিতে গেছে গিয়া, কিছু মরছে, কিছু ভাসে গেছে। তারপরে লার্কি ছিল, ওগুলো ভাসে গেছে। তারপর আমার ঘরের কোনো জিনিস আর কি আমি উঠাইতে পারি না। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে ধলেশ্বরী ও শীতলক্ষ্যার পানি ইতিমধ্যে বিপদসীমার নিচে নেমে গেছে। তাই আগামী ২-১ দিনের মধ্যে রাজধানীর আশেপাশের বন্যা পরিস্থিতির উন্নতি হবে। ঢাকা সিটি কর্পোরেশন সংলগ্ন পূর্বাংশের যে বন্যা কবলিত এলাকাগুলো ছিল, সেই এলাকাগুলো থেকে বন্যার পানি নেমে যাচ্ছে এবং ২-১ জায়গায় এখনো যেগুলোতে বন্যার পানি রয়েছে তা আগামী ১ থেকে ২ দিনের মধ্যে নেমে গিয়ে বন্যা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারে। বন্যা পূর্বাভাস কেন্দ্র আরও বলছে, সারা দেশে ৭টি নদীর ৯টি পয়েন্টের পানি এখনও বিপদসীমার উপরে। তবে ২-১ দিনের মধ্যে স্বাভাবিক হবে অন্যান্য জেলার বন্যা পরিস্থিতিও। আল আমিন হোসেন, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।